ও ভাই প্রোগ্রামে খাওয়ান দিতে ছিল, খাওয়ান খায় তো পেট ভিড়ে গেছে, আমার খুব ভালো লাগছে। এত খাওয়ান খায় তো তোমার ভালো লাগছে, আমার তো পেটের মধ্যে মুচার দিচ্ছে যে কি খাওয়া খাইছি। আরে চটপটি গিলা যে ওটি তো গ্যাস্ট্রিক খাইছে। ও গ্যাস্ট্রিক আমার তোর বাবার কাছে চটপটি বাদ দে, কাশ্মীরি খা, কাশ্মীরি খা, কাশ্মীরি খাইলে তো এই অবস্থা হইও না রে। আমার অবস্থা আমার তো কি বাজা লাগবো। আরে একটু কন্ট্রোল কর না রে, আর পড়ছি একটু আট, আর একটু আট না আট একটু, আর একটু একটু আয় পড়ছি যে আমার কি বাজা লাগবো, আমার কি বাজা লাগবো, আর পড়ছি তো। बाय बाय टाटा गुड बाय गया